হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর ফজলে রাব্বি চৌধুরী, মেন্টরস অফ ফ্যামিলি ক্র্যাকার একাডেমি। আমাদের আজকের টপিক ইএনটি। ইএনটির একটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক হলো হিয়ারিং টেস্ট। তো হিয়ারিং টেস্টের কোয়েশ্চেনগুলো দুভাবে আসে। আইদার আপনাকে এভাবে ওরা ডিরেক্ট কোয়েশ্চেন করবে। একটা পার্সন আছে, পার্সনের বোন কন্ডাকশন, মোর দেন এয়ার কন্ডাকশন আর হাবিজাবি ফাইন্ডিং। ধরে নেন বাচ্চা পেশেন্ট, তার জ্বর আছে এবং টিম্পেনিক মেমব্রেনটা বাল্জ, আপনি লাইট রিফ্লেক্সটা কমে গেছে এবং রিনিস টেস্ট করে দেখা গেছে যে তার বোন কন্ডাকশন লেস দেন এয়ার কন্ডাকশন। হোয়াট উড বি দ্য ডায়াগনোসিস? এরকম ফাইন্ডিং দিয়ে বলবে যে ডায়াগনোসিস কি। তো যেহেতু বাচ্চা পেশেন্ট, এই টিম্পেনিক মেমব্রেনের ফাইন্ডিং আছে এবং আপনার রিনিস টেস্টের ফাইন্ডিং আছে, আপনি বলতে পারেন এটা অটাইটিস মিডিয়া উইথ ডিফিউশন। এভাবে একটা কোশ্চেন করতে পারে, অথবা ডিরেক্ট কোশ্চেন করতে পারে যে এরকম হাবিজাবি আছে, ফিচার আছে, এটা কোন ধরনের হেয়ারিং লস, আইদার কন্ডাক্টিভ টাইপের হেয়ারিং লস নাকি সেন্সরি নিউরাল হেয়ারিং লস। তো এরকম দুই ধরনের কোশ্চেন আপনাকে পাবেন আপনি পরীক্ষার মধ্যে। এবং ওরা অ্যাকচুয়ালি বেশি দেয় যে ইনডিরেক্ট ভাবে, লাইক একটা ডিজিজের ফাইন্ডিং হিসাবে এই রিনিস্টেন্স ওয়েবার টেস্টের ফাইন্ডিং গুলো ভাবে দেয়। তো দেখা যায় ম্যাক্সিমাম, এটা যেহেতু একটু বোঝার ব্যাপার, ম্যাক্সিমাম এখানে একটু কনফিউজ হয়ে যায় যে আচ্ছা ঠিক আছে, বোন কন্ডাকশন দেওয়া আছে, এয়ার কন্ডাকশন দেওয়া আছে। কারণ আমাদের 1 মিনিটে একটা কোশ্চেনের জন্য আমরা 1 মিনিট পাই, স্টেম অনেক বড় থাকে, অনেক কিছু ভাবতে হয়। তো দেখা যায় এটা গোলায় যায়। তো আমরা যাতে না গোলাই সেই জন্য একটু ইজি করে দিব, যাতে আপনার এটা বুঝতে সমস্যা না হয়। তো একদম শুরু থেকে শুরু করি যে আমাদের হেয়ারিং টেস্ট কি কি আছে। তো হেয়ারিং টেস্ট আমাদের দুইটা আছে, একটা রিনিস টেস্ট, একটা হলো ওয়েবার টেস্ট। তো রিনিস টেস্টটা কি আর ওয়েবার টেস্টটা কি? তো সবার আগে আমি একটু নর্মাল ভাবে বলি রিনিস টেস্টে হয় কি। তো নর্মালি একটা যদি ধরি যে আমি এখানে একটা টিউনিং ফর্ক রাখলাম, ওকে, এটা আমার টিউনিং ফর্ক। টিউনিং ফর্কটা আমি এখানে স্ট্রাইক করলাম, স্ট্রাইক করলে এটা হলো শেক করতেছে, শেক করলে এখানে সাউন্ড প্রোডাকশন। সাউন্ড প্রোডাকশন হলে এটা হলো বাতাসের মধ্যে দিয়ে স্প্রেড করে আমার ইয়ারে আসবে। এয়ার আসার পর এটা ইয়ার ক্যানেলে গেল, দেন এটা অসিকলসে গেল, দেন এটা ককলিয়াতে এন্টার করলো। সেখান থেকে আমাদের নার্ভ থাকে, ভেস্টিবুলো ককলিয়ার নার্ভ, এটাকে রিসিভ করবে, রিসিভ করে এটা আমার ব্রেনে নিয়ে যাবে। দেন আমাদের অডিটরি এরিয়া থেকে এটা প্রসেসড হবে। তার মানে এখন এখানে দুইটা পার্ট, একটা হলো কন্ডাক্টিভ পার্ট আর একটা হলো আমার নার্ভের একটা পার্ট। ওকে, তাহলে এটা কন্ডাক্টিভ পার্ট আর এটা নার্ভের পার্ট। তো এই দুইটার জায়গার কোনো জায়গায় যে কাট অফ হয়, লাইক আমি যদি এখানে একটা কাট অফ করি তাহলে আমি কোনো ধরনের সাউন্ড শুনতে পাবো না। আমি যদি এই জায়গাতে একটা কাট অফ করি, এখানে কোনো সাউন্ড শুনতে পাবো না। তাহলে এইখানে যদি কাট অফ করি, আমাদের রেড লাইন যেটা আছে কন্ডাকশন পার্টে যদি কাট অফ করি, তাহলে এটাকে বলে কন্ডাক্টিভ হিয়ারিং লস। আর আমাদের নার্ভের পার্টটাতে যদি আমি কাট অফ করি, সেখানে আমি বলবো সেন্সরি নিউরাল হিয়ারিং লস। ওকে, তাহলে আমি একটু সিম্পল ভাবে আর একটু এক্সপ্লেন করি। তার মানে সাউন্ড প্রোডাকশন হলো আমার, ফাইন, সাউন্ড প্রোডাকশন হলো এখানে, হওয়ার পর আমার অডিটরি ক্যানেলে গেল, দেন বোনসে গেল, যেটা ম্যালিস ইনকাস স্ট্যাপিস টিম্পানিক মেমব্রেনের সাথে লাগানো থাকে। তারপর সেখান থেকে আমার নার্ভটা পিক করলো, ফেস্টিভ্যাল ককলিয়ার নার্ভ, এটাকে ব্রেনে পাঠালো, অডিটরি এরিয়াতে প্রসেস হলো। তার মানে এই জায়গাতে যদি কোনো ধরনের ব্লকিং হয়, এটাকে আমরা বলবো সেন্সরি নিউরাল হিয়ারিং লস। এই এরিয়াতে কোথাও যদি ব্লকিং হয়, সেটা হলো কন্ডাক্টিভ হিয়ারিং লস। তাহলে এখানে অডিটরি ক্যানেলের সমস্যা থাকতে পারে, লাইক কারো কানের মধ্যে ময়লা জমে আছে, ওয়াক্স জমে আছে, সেখানে অডিটরি ক্যানেল ব্লক, কন্ডাক্টিভ টাইপের হিয়ারিং লস হবে। যেমন অটোস্ক্লেরোসিস হলো অ্যাঙ্কালোসিস অফ স্টেপেডিস ফুট প্লেট, সেখানে হলো আমাদের বোনস গুলা হলো অ্যাঙ্কালোসিস হয়ে যায়, সেখানে আমি কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস পাবো। তার মানে এই দুইটাতে কন্ডাক্টিভ টাইপের হিয়ারিং লস পাই, এবং নার্ভটাতে কোনো সমস্যা হলে সেন্সরি হিয়ারিং লস হয়। ওকে, তাহলে এই দুইটার জন্য আমরা কি কি টেস্ট করি? আমরা দুইটা টেস্ট করি, সেটা কন্ডাক্টিভ এর জন্য আমরা রেনিস টেস্ট করি, আর এটার জন্য আমরা করি ওয়েবার টেস্ট। ওকে, তার মানে এখন আমরা রিনি আর ওয়েবার সম্পর্কে একটু বিস্তারিত জানবো। হুম, তো রিনিস টেস্টে হয় কি, আমরা যদি ফিফথ ইয়ারের কথা মনে করি, আমাদের ফিফথ ইয়ারে আমাদের ইএনটি প্রসিডিউর ছিল, তার মধ্যে আমরা টিউনিং ফর্ক যেটা আছে, টিউনিং ফর্কটা আমরা স্ট্রেট প্রসেসের উপর রাখি, রেখে প্রথমে এটা স্ট্রাইক করি। আমরা পেশেন্টকে ইনস্ট্রাকশন দিই যে যখনই আপনি সাউন্ড শোনা বন্ধ করবেন, আপনি হাত তুলবেন, আমরা এই ইনস্ট্রাকশনটা দিতাম। তো প্রথমে আমরা রিনিস টেস্টটা মনে রাখার হলো রিনি আন্ডার দ্য পিনি, মানে হলো পিনার নিচে বা ম্যাস্ট্রেট প্রসেসে আমরা ফুড প্লেটটা রাখলাম টিউনিং ফর্কে। রাখার পর আমরা স্ট্রাইক করার পর রাখার পর পেশেন্ট সাউন্ড শুনতে পাচ্ছে, সে শোনা বন্ধ করলো, দেন সে হাত তুললো, দেন আমরা এটাকে মুভ করে কানের সামনে নিয়ে আসলাম, দেন সে শুনতে পাচ্ছে, আবার শোনা বন্ধ করে দিল, সে আবার হাত তুললো। তো আমরা কি দেখলাম, যে সে প্রথম দিকে ম্যাস্টয়েড প্রসেসে শুনতেছে,
এবং শোনা বন্ধ করলো, সেই একই টিউনিং ফর্ক যেটা তার বোনসের উপর লাগানো ছিল, এই একই টিউনিং ফর্কটা যখন কানের সামনে রাখা হলো, তখন কিন্তু সে স্টিল শুনতেছে, আবার নতুন করে শোনা শুরু করছে। তার মানে আমি কিন্তু এটাকে নতুন করে এটাকে আবার স্ট্রাইক করি নাই, ওই যে প্রিভিয়াসলি আমি স্ট্রাইক করছিলাম ওইটাই কিন্তু সে শুনতেছে। তার মানে বলতে পারি যে আমার এটা সে বেশি শুনতেছে, এটা সে কম শুনতেছে। তার মানে এটাকে বলি আমি, এটা যেহেতু এয়ারের মধ্যে এই সাউন্ডটা পাস করতেছে, এটাকে বলি এয়ার কন্ডাকশন। এটা যদি বোনসের সাথে লাগানো আছে, একদম ক্লোজ কন্টাক্ট আছে বোনসের সাথে, ম্যাস্ট্রেট কোর্সের সাথে, এটাকে বলি আমি বোন কন্ডাকশন, আর এটাকে বলি এয়ার কন্ডাকশন। তাই নর্মাল পার্সন বা আমাদের জন্য যারা নর্মাল আমরা, তাদেরকে দেখা যাচ্ছে কি এয়ার কন্ডাকশন মোর দেন বোন কন্ডাকশন, এটাই হলো নর্মাল। আর কারো যদি কন্ডাকশনে কোনো সমস্যা থাকে, লাইক এই যে এখান থেকে আমার কন্ডাকশন হচ্ছে, সেই ক্ষেত্রে সে বোনসে ভালো শুনতে পাবে। ইয়ারে যেহেতু তার এখানে কোনো ব্লক আছে, সে অবশ্যই ইয়ারে কম শুনবে, কিন্তু বোনসে দিয়ে তো কোনো ব্লক নাই, সে দেখা যাচ্ছে বোনসে ভালো শুনতেছে, ইয়ারে কম শুনতেছে। তার মানে কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস, বোন কন্ডাকশন মধ্যে ইয়ার কন্ডাকশন। ওকে, এবার চলে আসেন ওয়েবার টেস্ট। ওয়েবার টেস্টটা হয় কি, আমার সেম টিউনিং ফর্কটাকে আমি আমাদের ফরহেডের মাঝখানে রাখি, স্ট্রাইক করে ফুট প্লেটটা আমার ফরহেডের মাঝখানে রাখি, এবং পেশেন্টকে বলি আপনি দুই কানে সমান শুনতে পান নাকি এক কানে বেশি শুনতে পান, অন্য কানে কম শুনতে পান, সেটা আমাদের জানাবেন। তাহলে আমি স্ট্রাইক করে মাঝখানে রাখলাম, রাখার পর পেশেন্টকে জিজ্ঞেস করলাম, পেশেন্ট যদি দুই কানে ইকুয়াল শুনতে পায় তাহলে এটা নর্মাল। বাট তার যদি সেন্সরি নিউরাল হিয়ারিং লস থাকে বা নার্ভের সমস্যা থাকে, যেই কানে খারাপ, সেই কান খারাপ মিন্স হলো সেই কানে নার্ভ খারাপ, সেই কানে সে কম শুনবে। আর যে কানে সে নার্ভ ভালো আছে, সেই কানে সে কম্পারেটিভলি ভালো শুনবে বা বেশি শুনবে। এটাকেই বলে ল্যাটারালাইজেশন। তো ল্যাটারালাইজেশন কথার অর্থ হলো ল্যাটারালাইজেশন টু রাইট ইয়ার। মানে কি, মানে হয় সে ডান কানে ভালো শুনতেছে, তাহলে তার সমস্যা কোথায়, তার সমস্যা বাম কানে। এই ছোট্ট একটা প্রিন্সিপাল, এই ছোট্ট একটা প্রিন্সিপাল মনে রাখলে এই জিনিসটা বোঝা একদমই সহজ। তাহলে আমরা ডাইরেক্ট ইন্টারপ্রিটেশনে চলে আসি। এটা একটা স্ক্রিনশট দিতে পারেন, এটা হলো রিনিস আর ওয়েবার টেস্ট ইন্টারপ্রিটেশন। এটা সবার শেষে দেখবেন, আমাদের পুরো রেকর্ডেড এই ক্লাসটা দেখার পর তারপর এটা দেখবেন। তো নর্মালি এটা একটা স্ক্রিনশট দিতে পারে পজ করে। ওকে, নর্মাল চলে আসে। নর্মালি হয় কি, রিনিস টেস্ট আমি বলতেছি যে এয়ার কন্ডাকশন মোর দেন বোন কন্ডাকশন, এটা নর্মাল। ওয়েবার টেস্টে হলো মিড লাইনে থাকবে, মানে দুই কানে সমানভাবে শুনবে, এটা নর্মাল। অ্যাবনর্মাল ভ্যালু মানে কি, অ্যাবনর্মাল মিন্স হলো রিনিস টেস্টে সে বোনসে ভালো শুনবে, ইয়ারে কম শুনবে। তার মানে বোন কন্ডাকশন মোর দেন এয়ার কন্ডাকশন হলে এটা হলো কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস। আর ওয়েবার টেস্টে ল্যাটারালাইজেশন টু গুড ইয়ার মানে কি, যে কানে তার সমস্যা নাই সেখানে সে ভালো শুনবে, যে কানে তার সমস্যা আছে ওইখানে সে কম শুনবে। তার মানে আপনাকে যদি বলা থাকে ল্যাটারালাইজেশন টু রাইট ইয়ার, তার মানে কি তার রাইট ইয়ারে সে ভালো শুনতেছে, লেফট ইয়ারে সে কম শুনতেছে। সমস্যা কোথায়, লেফট ইয়ারে। লেফট ইয়ারে কি সমস্যা, সেন্সরি নিউরাল হিয়ারিং লস। কিছু এক্সাম্পল আমরা প্র্যাকটিস করি, তাহলে দেখবো যে আমাদের পুরো জিনিসটা একদম বেসিক, একদম সহজ হয়ে গেছে। ফর এক্সাম্পল, ধরে নিই আমার এয়ার কন্ডাকশন মোর দেন বোন কন্ডাকশন। তা আমরা আগে বলে নিছি যে কানে এয়ার কন্ডাকশন মোর দেন বোন কন্ডাকশন হলে এটা নর্মাল। তার মানে এটা যখনই আমি দেখবো এয়ার কন্ডাকশন মোর দেন বোন কন্ডাকশন, তাহলেই আমি জাস্ট সিম্পলি মনে রাখবো কি এখানে কোনো ধরনের কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস নাই। এটা আমি যখনই দেখবো, যখন স্টেমে পাবো, আস্তে আস্তে আমি মাথায় মনে মনে বলবো যে এখানে কোনো কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস নাই। ফাইন, এরপর আমি মুভ করব কোথায়, ওয়েবার টেস্টের ইন্টারপ্রিটেশনে। ওয়েবার টেস্টে কি বলতেছে, যদি দেখি যে ওয়েবার টেস্টে বলতেছে ল্যাটারালাইজেশন টু লেফট, তার মানে কি বোঝাচ্ছে যে লেফট ইয়ারে সে ভালো শুনতেছে। তার মানে সমস্যা কোথায়, সমস্যা তার ডান কানে। তার মানে সেন্সরি নিউরাল হিয়ারিং লস ইন রাইট। ওকে, এবার সেম ইয়ার কন্ডাকশন মোর দেন বোন কন্ডাকশন ইন লেফট ইয়ার। তাহলে আমি রিনিস টেস্ট থেকে বলতে পারতেছি ওকে, রিনিস টেস্ট নর্মাল, কোনো ধরনের কন্ডাক্টিভ হিয়ারিং লস নাই। ওয়েবার টেস্ট করে দেখলাম যে ল্যাটারালাইজেশন টু রাইট ইয়ার, মানে কি সে ডান কানে বেশি শুনতেছে বা ভালো শুনতেছে। তাহলে কি সমস্যা কোথায়, তা বাম কানে, মানে সেন্সোরিয়াল হিয়ারিং লস ইন লেফট ইয়ার। এবার চলে আসেন বোন কন্ডাকশন মোর দেন এয়ার কন্ডাকশন ইন লেফট ইয়ার। যখনই আপনি দেখলেন বোন কন্ডাকশন মোর দেন এয়ার কন্ডাকশন, আপনার মাথায় স্ট্রাইক করবে কি ও, ওকে এখানে সমস্যা আছে। কি সমস্যা আছে, কন্ডাক্টিভ টাইপের হিয়ারিং লস আছে। কোথায় আছে, লেফট ইয়ারে, যেহেতু আমার ফাইন্ডিং লেফট ইয়ারে। আমি ব্রেন টেস্ট করে বলতেছি ওকে ফাইন, এটা হলো আমার কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস আছে। এবার ওয়েবার টেস্ট করলাম, ওয়েবার টেস্টে এখানে একটা ছোট্ট টুইস্ট আছে। টুইস্টটা কি, যদি আমার কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস থাকে, পারসন ওই কানটা, যে কানটাতে সমস্যা সেই কানটাতে ভালো শুনে, এটাই নর্মাল। তার মানে ল্যাটারালাইজেশন টু লেফট, তার লেফট ইয়ারে কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস ছিল, এবং ওয়েবার টেস্ট করে দেখলাম ল্যাটারালাইজেশন টু লেফট, তার মানে তার এখানে কোনো ধরনের সেন্সরি নিউরাল হিয়ারিং লস নাই। তাহলে আমার ইন্টারপ্রিটেশন কি, শুধুমাত্র আইসোলেটেড কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস ইন লেফট ইয়ার। সেকেন্ডটা আমরা আরেকটা স্টেম প্র্যাকটিস করি 2 নম্বরে, যে আমরা বোন কন্ডাকশন মোর দেন এয়ার কন্ডাকশন ইন লেফট ইয়ার।
ফাইন, আমি এখান থেকে বললাম যে লেফটে আমার কন্ডাক্টিভ টাইপের হিয়ারিং লস আছে, কিন্তু ওয়েবার করে দেখলাম ল্যাটারালাইজেশন টু রাইট, যেটা আমার হওয়ার কথা হচ্ছে কি, যে কানে সমস্যা কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস, যে কানে আমার কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস থাকবে সেই কানে আমি ভালো শুনবো, না হয়ে এখানে হলো ল্যাটারালাইজেশন টু রাইট। তার মানে কি, তার বাম কানে সমস্যা ছিল বলে সে শুনতে পাচ্ছে না। তার মানে এখানে আমি বলবো কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস, যেহেতু সে ডান কানে ভালো শুনতেছে, তার মানে একটি সমস্যা কোথায়, বাম কানে। তার মানে কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস এন্ড সেন্সোরিয়াল হিয়ারিং লস ইন লেফট ইয়ার। এবার আরেকটা প্র্যাকটিস করি, সেটা হলো রাইট ইয়ারের ক্ষেত্রে। দেখলাম যে বোন কন্ডাকশন, বোন ইয়ার কন্ডাকশন, ফাইন। এখন আমার রিনিস্ট্রেস করে আমি কি বলবো, যেহেতু বোন কন্ডাকশন মধ্যে এয়ার কন্ডাকশন, আমি বলতে পারতেছি এটা হলো এখানে কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস আছে, সিম্পল। ওয়েবার টেস্ট করে দেখলাম ল্যাটারালাইজেশন টু রাইট, রাইট ইয়ারের সমস্যা, রাইট ইয়ারের সমস্যা বলতে রাইট ইয়ারে কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস এবং রাইট ইয়ারে আমার ল্যাটারালাইজেশন, তার মানে এটা কমপ্লিটলি নর্মাল। তার মানে এখানে আইসোলেটেড কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস আছে। ওকে, এবার সেকেন্ডে আসেন, যে আবার আমি রাইট ইয়ারে কন্ডাক্ট করলাম, করে দেখলাম যে বোন কন্ডাকশন মধ্যে নিয়ার কন্ডাকশন, তার মানে রেজিস্ট্রেশন বলতে পারতেছে ফাইন, তার একটা কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস আছে। এবং ওয়েবার টেস্ট করলাম, ওয়েবার টেস্টে কি দেখলাম, লেফট ইয়ারে তার ল্যাটারালাইজেশন টু লেফট, তার মানে কি তার ডান কানে সমস্যা এবং ডান কানে তার ভালো শোনার কথা, সমস্যা মিন্স কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস আছে এবং তার ডান কানে ভালো শোনার কথা না শুনে সে হলো তার লেফট ইয়ারে ভালো শুনতেছে। তার মানে কি তার রাইট ইয়ারে অবশ্যই সমস্যা আছে, তার মানে কি সমস্যা, সেন্সোরিয়াল হিয়ারিং লস। তার মানে রাইট ইয়ারে তার কন্ডাক্টিভ এবং সেন্সোরিয়াল হিয়ারিং লস বোথ আছে। এবার আমরা আরেকটু কমপ্লিকেটেড স্ট্রাকচারের দিকে যাই। বোন কন্ডাকশন মধ্যে নিয়ার কন্ডাকশন, এটা বোথ ইয়ারে সমস্যা। তাহলে বোথ ইয়ারে যদি সমস্যা থাকে, মানে সমস্যা মিন্স বোথ কন্ডাকশন মধ্যে নিয়ার কন্ডাকশন, আমরা বলতে পারি বোথ ইয়ারে কি আছে, বোথ ইয়ারে আমার কন্ডাক্টিভ টাইপের হিয়ারিং লস আছে। এবং এইখানে ওয়েবার যেহেতু দুই কারণেই তার কন্ডাক্টিভ টাইপের হিয়ারিং লস, তার স্পেসিফিক কোনো কারণে ল্যাটারালাইজেশন হবে না, এটা মিড লাইনই থাকবে। তার মানে ওয়েবার টেস্টে কি হবে, নো ল্যাটারালাইজেশন, তার মানে তার শুধুমাত্র কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস আছে এবং এটা বোথ ইয়ারে। ওকে, এবার 2 নম্বরে চলে আসি। 2 নম্বরে সেম সিনারিও, যে বোথ ইয়ারে তার বোন কন্ডাকশন মধ্যে নিয়ার কন্ডাকশন, তার মানে রেজিস্ট্রেস করলাম, করে দেখলাম যে এটা হলো কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস আছে। এবং ল্যাটারালাইজেশন হচ্ছে কি লেফট ইয়ারে, তার যেহেতু লেফট ইয়ারে ল্যাটারালাইজেশন হচ্ছে, আমরা জানতাম কি যেই কানে কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস হবে সেই কানে কি হবে, সেই কানে আমার ল্যাটারালাইজেশন হবে। তার মানে তার ল্যাটারালাইজেশন হচ্ছে লেফট ইয়ারে, তার মানে লেফট ইয়ারে তার কি কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস আছে শুধুমাত্র, কিন্তু রাইট ইয়ারে তার কিন্তু সমস্যা, সে কিন্তু ল্যাটারালাইজেশনটা রাইট ইয়ার বা কোনো ধরনের ল্যাটারালাইজেশন হওয়ার কথা না, কিন্তু তার এখানে সে শুধুমাত্র লেফট ইয়ারে ভালো শুনতেছে, তার মানে রাইট ইয়ারে সমস্যা। তার মানে রাইট ইয়ারে তার কন্ডাক্টিভ টাইপের হিয়ারিং লস আছে এবং সেন্সোরিয়াল হিয়ারিং লস, আর লেফট ইয়ারে শুধুমাত্র তার কন্ডাক্টিভ টাইপের হিয়ারিং লস আছে। এবার চলে আসি 3 নাম্বার, সেম, দুই কানে বোন কন্ডাকশন মধ্যে নিয়ার কন্ডাকশন, তার মানে বোথ ইয়ারে কন্ডাক্টিভ অফ হিয়ারিং লস এবং ল্যাটারালাইজেশন টু রাইট, তার মানে সে রাইট ইয়ারে ভালো শুনতেছে, লেফট ইয়ারে সে শুনতে পাচ্ছে না, তো লেফট ইয়ারে কি আমার সেন্সোরিয়াল হিয়ারিং লস। মানে বোথ ইয়ারে আমার কি কন্ডাক্টিভ হিয়ারিং লস প্লাস রাইট ইয়ারের ক্ষেত্রে আমার কি শুধুমাত্র কন্ডাক্টিভ অফ হিয়ারিং লস থাকবে। তাহলে এই হলো এটার ইন্টারপ্রিটেশন। এই পুরো জিনিসটা যদি কোনো জায়গায় টেস্ট লাগে খাতায় লিখবেন, লিখে আবারও এটা প্র্যাকটিস শুরু করবেন এবং এই জিনিসটা বোঝার ট্রাই করবেন। এবার আমাদের আমাদের নোটসে চলে যায়। নোটসের মধ্যে কি এখানে তাহলে এটা হলো আমার হ্যাঁ, এটা আমাদের হিয়ারিং লসের চার্টটা, যে এটি স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন। এখানে আমরা অনেক কিছু লিখছি ডিটেলসে, কন্ডাক্টিভ হিয়ারিং লস, রেনিস টেস্টকে, ওয়েবার টেস্টকে, যা যা বলছি আপনাকে এখানে আমাদের সবকিছু লেখা আছে। হ্যাঁ, এটা আপনারা চাইলে স্টপ করে পুরো জিনিসটা পড়তে পারেন, কখন কি হবে, নর্মাল হিয়ারিং এ কি হবে, অ্যাবনর্মাল হিয়ারিং এ কি হবে, আমরা অনেক কিছু বলছি এবং সাথে এই বক্সটা দিয়ে দিয়েছি এবং কিছু এক্সাম্পল অ্যাড করা আছে কন্ডাক্টিভ টাইপ অফ হিয়ারিং লস কি কি জিনিসে পাবেন। যেমন আমরা অটোস্ক্লেরোসিস বলছিলাম, টিম্প্যানোস্ক্লেরোসিস বলছিলাম, অর্থাইটিস মিডিয়া উইথ ইফিউশন যেটাকে গ্লুয়ার বলি এখানে, সেন্সিটিভ আমাদের প্রেসবাইকোসিস, মিনিয়াসিস, অ্যাকোস্টিক নিউরোমা এগুলাতে পাই, এরকম ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, সাথে আমরা কিছু এক্সাম্পলের দিকে একটু মুভ করি। হ্যাঁ, এই জিনিসটা আপনারা হলো এটা পরীক্ষায় আসে, হিয়ারিং টেস্ট কি কি করবেন, কোন বয়সের বাচ্চাদের কোন ধরনের হিয়ারিং টেস্ট আসবে, এটাই ওরা ডিরেক্ট কোশ্চেন করে, একদম ডিরেক্ট কোশ্চেন এখান থেকে করে। আর কিছু এক্সাম্পল দিয়েছে, আপনারা এটা প্র্যাকটিস করবেন, যে এইখানের মধ্যে আমরা যেগুলো যেগুলো আপনাদের বলছি এই জিনিসটা, এই স্টেমটা এখান থেকে প্র্যাকটিস করবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়ে এখানে পড়বেন আর প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করলে দেখা যাবে আপনার মোটামুটি প্র্যাকটিস হয়ে গেছে। এখানে আমাদের কিছু রিকল আছে, বললাম যেটা আগস্ট 23 এর রিকল, যে এই বাচ্চার বয়স এত, আপনি কোন ধরনের টেস্ট করবেন, জাস্ট এক লাইনের কোশ্চেন, আপনি জাস্ট এটা বলবেন 6 উইকস এর বাচ্চা কোন ধরনের টেস্ট করবেন, জাস্ট এআরবি, এবিআর অ্যাকচুয়ালি।
এটাও আগস্ট 24 এর কোশ্চেন, প্রতি বছরই দেয় যে এরকম ছোট বাচ্চা আপনি 6 ইয়ার হাবি যাবি কি টেস্ট করবেন, এই জাস্ট সেম কোশ্চেন। আর হলো ওই স্পেসিফিক ডিজিজ গুলা থেকে, যেমন আমি এই যে ডিজিজ গুলার কথা বলতেছিলাম, ওরা এই ডিজিজ গুলার ইন্টারপ্রিটেশন, আপনাকে ডিজিজ গুলার ডায়াগনোসিস করতে বলে, এবং ইন্টারপ্রিটেশনে ওরা বলবে যে আমরা ওয়েবার টেস্ট এটা পাইছি, রিনিস এটা পাইছি, এভাবে ওরা ডিজিজ ডায়াগনোস করতে হয়। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং, অ্যান্ড প্লিজ এটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ পাস হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।